মাঘ শুক্লপক্ষিয়া একাদশী তিথি। শাস্ত্রে বলছে একাদশাং মহাপুণ্যা সর্বপাপ প্রণাশিনী ভক্তেশ্ব দীপনী বিষ্ণু পরমার্থ গতিপ্রদ। একাদশী এমন এক পুণ্যতিথি যে একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। শুধু তাই নয়, একাদশী ব্রতের ফলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটি পুরুষার্থ ছাড়াও যে পঞ্চম পুরুষার্থ রাধা মাধব চরণে, গৌর নিত্যানন্দ চরণে কৃষ্ণ প্রেম, সেই প্রেম সেবা লাভ হয় এই একাদশী ব্রত পালনের দ্বারা। তো আজকের যে একাদশী, সেই একাদশীটির নাম হচ্ছে ভীম একাদশী বা জয়া একাদশী। ভবিষ্যত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণিত হয়েছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে বলা হয়েছে ভৈমী একাদশী। আবার পদ্ম পুরাণে বলা আছে যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর যে নাম, তার নাম পাণ্ডব নির্জলা বা ভীমসেনী একাদশী। অনেকে জ্যৈষ্ঠ মাসের একাদশীকেও বলেন ভৈমী একাদশী বা পাণ্ডব নির্জলা একাদশী। আবার কোনো কোনো পুরাণে আছে আজকের একাদশীর নাম হচ্ছে ভীম একাদশী। যাই হোক, এই একাদশী অতি পবিত্র। এই একাদশী ব্রত যারা পালন করেন তাদের দেহে মনে সমস্ত পাপ ধুয়ে যায়। সর্বপাপ প্রণাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম এবং মুক্তি প্রদায়িনী। এই ব্রতের বিশেষ বৈশিষ্ট্য, যারা এই ব্রত পালন করেন তারা কখনো প্রেত যোনি প্রাপ্ত হন না। এই ব্রতের মহিমা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত হয়েছে। সেখানে আমরা দেখি যে এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করতেন। তো সেই ইন্দ্রের সঙ্গে অন্যান্য দেবতাগণ বেশ সুখেই ছিলেন। নানা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। তো একবার 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। দেবরাজ ইন্দ্রের রাজসভায় নৃত্য হচ্ছে, অপ্সরাগণ নৃত্য করছেন, আর নৃত্যের সাথে সাথে গন্ধর্বগণ গান করছেন। সেখানে পুষ্পদত্ত, চিত্রসেন নামক প্রধান প্রধান গন্ধর্বেরা উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী, আর তাদের একটি কন্যা ছিল, তার নাম পুষ্পবন্তী। পুষ্পদত্তের পুত্র, তার নাম মাল্যবান। তো এই যখন রাজসভায় যখন নৃত্য গীত হচ্ছে, তখন এই মাল্যবান এবং পুষ্পবন্তী একে অপরের প্রতি আকৃষ্ট হয় এবং পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা পুষ্পবন্তী মাল্যবানকে বশীভূত করেছিল। এবং দেবরাজ ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনে নৃত্য গীত করছিলেন, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট হওয়ার ফলে তাদের মাঝে মধ্যে চিত্ত বিভ্রান্তি হচ্ছিল এবং নৃত্য গীতের বিপর্যয় সৃষ্টি হলো। তালভঙ্গ হচ্ছে দেখে দেবরাজ ইন্দ্র বুঝতে পারলেন
যে তারা একের অপরের প্রতি আসক্ত হয়ে গেছে এবং তার ফলে গানের তালে এবং ছন্দ নষ্ট হয়ে যাচ্ছে। তখন ইন্দ্র অভিশাপ দিলেন, ধিক তোমাদের, যে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছো, তোমাদের ধিক। এখনই তোমরা পিশাচ যোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ কর। দেবরাজ ইন্দ্র অভিশাপ দিয়েছিলেন, উভয় পিশাচ যোনি প্রাপ্ত হও এবং মর্তলোকে যাও, নিজেদের কর্মফল ভোগ করো। এবং ইন্দ্র অভিশাপের ফলে দুজনেই পিশাচ যোনি প্রাপ্ত হয়ে মর্তলোকে হিমালয় পর্বতে বিচরণ করছিলেন এবং অত্যন্ত দুঃখ ভোগ করছিলেন। দুঃখে কষ্টে শীতে, প্রবল শীতে, ক্ষুধা তাড়নায় তাদের দিন অতিবাহিত হচ্ছিল। তো একদিন একে অপরকে বলছেন, দেখো, সামান্য ভুলের জন্য আমরা এমন কিছু পাপ করিনি, কিন্তু সামান্য পাপের ফলে আমরা নরক যন্ত্রণার মতো পিশাচত্ব ভোগ করছি। এখন থেকে আমরা আর কোনো পাপ কর্ম করব না। এই চিন্তা করে তারা হিমালয় পর্বতে মৃতপ্রায় হয়ে রইল। ক্ষুধায় তৃষ্ণায় কাতর, মৃতবৎ তারা দুজনে পড়ে রইল। আর এমন সময়ে মাঘ শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হয়েছিল। তারা একটি বৃক্ষের তলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করলেন এবং শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল। একাদশীর বিধানই হচ্ছে রাত্রি জাগরণ। হরিবাসর, শ্রীহরির প্রীতিবিধানের জন্য সারা রাত জেগে হরিনাম সংকীর্তন, কৃষ্ণ চিন্তায়, গৌর চিন্তায় নিজেকে নিমগ্ন রাখা। এবং তারা কোনো এক জন্মের পুণ্য ফলের কারণে ওই একাদশীর দিন সম্পূর্ণ নিরাহার থেকে, উপবাসী থেকে রাত্রি জাগরণ করেছিলেন। পরের দিন যথারীতি দ্বাদশী তিথি এবং জয়া একাদশীর দিন অনাহার এবং রাত্রি জাগরণের ফলে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হল, অর্থাৎ ব্রত তাদের সফল হয়েছিল। এবং এর সঙ্গে সঙ্গে তারা পিশাচ দেহ থেকে মুক্তি লাভ করে আবার তারা আগের দেহ তারা ফিরে পেল, পূর্বরূপ ফিরে পেল এবং তারা স্বর্গে ফিরে গেলেন। দেবরাজ ইন্দ্র দেখে আশ্চর্য হলেন যে কি ব্যাপার, তোমাদেরকে অভিশাপ দিয়েছিলাম, তোমরা তো পিশাচ যোনি প্রাপ্ত হয়েছিলে, তোমরা কেমন করে আবার পূর্বরূপ ফেরত পেলে? দেবরাজ ইন্দ্র জিজ্ঞাসা করছেন, কোন পুণ্যের ফলে তোমরা আবার পূর্বরূপ ফিরে পেলে? তো আমার অভিশাপ থেকে তোমাদের কেই বা মুক্ত করল? তখন মাল্যবান বলছেন, প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় একাদশী, জয়া একাদশী ব্রত পালনের পুণ্য প্রভাবে আমরা আবার আমাদের পূর্বরূপ ফিরে পেয়েছি। তখন দেবরাজ ইন্দ্র সন্তুষ্ট হয়ে বললেন, ঠিক আছে, এখন থেকে তোমরা আবার দায়িত্ব পালন করো এবং অমৃত পান করো। যারা একাদশী ব্রত পালন করে এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। দেখুন, দেবরাজ ইন্দ্র বলছেন, যারা একাদশী ব্রত পালন করেন তারা দেবতাদেরও পূজ্য। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়াব্রত হত্যাজনিত পাপকেও বিনাশ করে এবং এই ব্রত পালনের সর্বপ্রকার পুণ্য ফল লাভ হয়। সকল যজ্ঞ তীর্থের পুণ্য ফল এই ব্রতের প্রভাবে আপনাহতি লাভ হয় এবং অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয়। এই জয়া একাদশী ব্রতকথা পাঠ এবং শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। তো আজকে সেই পুণ্য একাদশী, জয়া একাদশী তিথিতে উপবাসটাই বড় কথা নয়, উপবাসের সঙ্গে সঙ্গে হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে দিনটা অতিবাহিত করা ব্রত পালনকারীদের অতি অবশ্য কর্তব্য। তো আজকে আমরা সে হরিবাসের উপস্থিত হয়েছি, আমরা একটু হরিবাসর কীর্তন আস্বাদন করব। হরিবাসরে হরি কীর্তন বিধান, শ্রী হরিবাসরে
হত জীবে লাগি আজি কইলা এই বিধান কলি হত হরি নাম মহৌষধি আজি কইলা এ বিধান হরি নাম গৌরাঙ্গনী রানী আমার আজি কইলা এই বিধান গৌরাঙ্গনী কলি হাত জীবের লাগি গৌরাঙ্গনী রানী আমার কলি হাত গৌরাঙ্গনী রানী আমার কলি হাত জীবের লাগি গৌরাঙ্গনী রানী আমার আজি হরে শ্রী হরি বাসরে হরি কীর্তন বিধান শ্রী হরি বাসরে হরি হরে নিত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ নিত্য আরম্ভিলা প্রাণ যে নাচে রে প্রাণ যে নাচে শুভ হরি বাসরে প্রাণ যে নাচে রে শুভ হরি বাসরে জগতের প্রাণ গোরা প্রাণ যে নাচে রে শিবাশয় অঙ্গন মাঝে প্রাণ যে নাচে রে যত খণ্ড প্রাণা নাচবার লাগি জগতের প্রাণ গোরা খণ্ড প্রাণা নাচবার লাগি জগতের প্রাণ গোরা খণ্ড প্রাণা নাচবার লাগি জগতের প্রাণ গোরা প্রাণ যে নাচে পুণ্যবন্ত শিবা স্বয়ং গণে শুভারম্ভ কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ উঠলে আজ নামের ধ্বনি উঠল আজ শিবাশয়াঙ্গনা হতে উঠল রে আজ নামের ধ্বনি শিবাশয়াঙ্গনা হতে উঠলে আজ নামের ধ্বনি গোপাল গোবিন্দা বলি উঠল রে আজ নামের ধ্বনি গোপাল গোবিন্দা বলি উঠল রে আজ এই জগৎ জীবকে করতে ধ্বনি উঠল রে আজ নামের ধ্বনি জগৎ জীবকে করতে ধ্বনি উঠল রে আজ নামের ধ্বনি জগৎ জীবকে করতে ধ্বনি উঠল রে আজ নামের ধ্বনি আজ সবার অঙ্গেতে শোভে শ্রীচন্দন মালা আজ সবাই গায়ে না কৃষ্ণ প্রেমে হয়ে ভোলা হে না কৃষ্ণ হরে মৃদঙ্গ মন্দিরা বাজে শঙ্খ করতাল মৃদঙ্গ মন্দিরা আজ
কানা সঙ্গে সব হইল মিশা, সঙ্গের কানা আর ব্রহ্মাণ্ডে উঠিল ধ্বনি উড়িয়া আকাশ, ব্রহ্মাণ্ডে আরে চৌদিকে রামঙ্গল সব যায় না, চৌদিকে আর চারিদিকে মঙ্গল শ্রী হরি সংকীর্তন, চারিদিকে আরে মাঝে নাচে জগন্নাথ মিশ্রের নন্দন, মাঝে নাচে নাচে রে আমার গৌর নাচে, আজ শিবাসয়ঙ্গন মাঝে নাচে রে আমার গৌর নাচে, আজ সাঙ্গ পাঙ্গ সঙ্গে লয়ে নাচে রে আমার গৌর নাচে, আজ ভাই নিতাইয়ের গলা ধরে নাচে রে আমার গৌর নাচে, হেমদণ্ড বাহু তুলে নাচে রে আমার গৌর নাচে, আরে হরি বল হরি বল হরি বল বলে হেমদণ্ড বাহু তুলে হরি বল হরি বল হরি বল বলে হেমদণ্ড বাহু তুলে রে আমার গৌর, যার নাম আনন্দে শিব বসন না জানে, যার নাম আনন্দে শিব আরে যার রসে নাচে শিব সে নাচে আপনে, আরে যার নামে বাল্মীকি হইল তপোধন, যার নামে বাল্মীকি হইল তপোধন, যার নামে অজামিল পাইল মোচন, যার নামে অজামিল পাইল মোচন, হরি নামে রেমনি গুণ রে, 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 আগুন হতে প্রহ্লাদ রক্ষা পেল, হরি নামে রেমনি গুণ রে, আগুন হতে প্রহ্লাদ রক্ষা পেল, হরি নামে রেমনি গুণ রে, হনুমান সাগর পারে হলো, হরি নামে রেমনি গুণ রে, হনুমান সাগর পারে হলো, হরি নামে রেমনি গুণ রে, জয় রাম জয় রাম জয় রাম বলে হনুমান সাগর পারে হলো, জয় রাম জয় রাম জয় রাম বলে হনুমান সাগর পারে হলো, হরি নামে রেমনি গুণ রে, রাজা মিলব কোনটে গেল, রাজা মিলব কোনটে গেল, নিজা পুত্রের নামে রেখে রাজা মিলব কোনটে গেল, নিজা পুত্রের নামে রেখে রাজা মিলব কোনটে গেল, নারায়ণ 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 বলে নিজ পুত্রের নামে রেখে, নারায়ণ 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 বলে নিজ পুত্রের নামে রেখে রাজা মিলব কোনটে, যার নাম শ্রবণে সংসার বন্ধ ঘুচে, যার নাম শ্রবণে আরে হেন প্রভু অবতরী কলি যুগে নাচে, আরে যার নাম লইয়া সুখ নারদ বেড়ায়, যার নাম লইয়া সুখ সহস্র
দেখে যত ভাগ্যবান, নিজানন্দে নাচে মহাপ্রভু বিশ্বম্ভর, নিজানন্দে নাচে মহাপ্রভু বিশ্বম্ভর, চরণের তালি শুনি অতি মনোহর, নাচে রে আমার গৌর নাচে, দক্ষিণেতে নিতাই নাচে, গৌর বললে আমি ধরবো বলে দক্ষিণেতে নিতাই নাচে, বামে গদাধর নাচে, আরে গৌর অঙ্গে অঙ্গ দিয়ে বামে গদাধর নাচে, রাধা ভাবে বিভোর হয়ে বামে গদাধর নাচে, শ্রীবাস নাচে পিছে পিছে, সম্মুখে অদ্বৈত নাচে, গৌরকে এনেছিল আরে গঙ্গা জল তুলসী দিয়ে, যে গৌরকে এনেছিল আরে শান্তিপুরের ঘাটে বসে, যে গৌরকে এনেছিল আনিয়া দেখাবো বলে, যে গৌরকে এনেছিল আরে নয়ন জলে বুক ভাসায়, যে গৌরকে এনেছিল প্রাণ কৃষ্ণ এসো বলে নয়ন জলে বুক ভাসায়, প্রাণ কৃষ্ণ এসো বলে, প্রাণ কৃষ্ণ এসো বলে নয়ন জলে বুক ভাসায়, ভাবা বেশে মালা নাহি রহায় গালায়, ভাবা বেশে মালা নাহি রহায় গালায়, দিয়া পর দিয়া ভকতের গায়, দিয়া পর করে ধেনুরবাসী বৃন্দাবন গৌর গুণগান করে, ধেনুরবাসী বৃন্দাবন নারায়ণী নন্দন গৌর গুণগান করে, চৈতন্য লীলার ব্যাস গৌর গুণগান করে, চৈতন্য লীলার ব্যাস নারায়ণী নন্দন গৌর গুণগান করে, নিতাই চরণী আয় ধরে গৌর গুণগান করে, নিতাই চরণী আয় ধরে গৌর গুণগান করে, নারায়ণী নন্দন শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ জান, শ্রীকৃষ্ণ চৈতন্য বৃন্দাবন দাস পদ যুগে গা।